সবচেয়ে কম প্রাইসে নেওয়ার জন্য এই সুন্দর সুন্দর ফ্রিজ গুলো আপনারা সবাই চলে আসুন সময়ের প্রয়াস ইলেকট্রনিকে। দেখেন জি, ভিতরের পাশটা একটু দেখাই দেন। আর্টিকুলিং সিস্টেম দেয়া আছে দেখেন, এবং ফ্রিজটা দেখেন ভাই। হ্যাঁ, যে আর্টিকুলিং সিস্টেমের ফ্রন্ট সাইড থেকে ঠান্ডাটা বের হবে। এটা আমার পছন্দের একটা ফ্রিজ ভাই, সত্যি কথা একদম ভাই। এটার ভিডিও সর্বপ্রথম আমিই করছি, রাইট, আর আজকে সেকেন্ড টাইম আমিই করতেছি। আপনিই করতেছেন, রাইট। এটার মডেল হচ্ছে 1F3 176 লিটারের একটা ফ্রিজ। জি, ভিতর পাশটা একটু দেখাই। এই দেখেন আর্টিকুলিং প্লাস একদম লাইট আছে। হ্যাঁ, যারা লাইটের জন্য ডিপে পছন্দ করেন এবং আর্টিকুলিং সিস্টেম, আসলে এগুলোর মাহাত্ম্য সম্পর্কে বলে শেষ করতে পারবো না, যেহেতু ওয়ালটনই। এখানে দেখতে পাচ্ছেন যে এইটাই আমি বলছিলাম যে আসলে অল্প টাকায় গ্লোবাল ফ্রিজের ফ্রিজ, নন পোস্টের আইস জমবে না যারা চান তাদের জন্য আসলে এই ফ্রিজটা না, রাইট। 46 এর মধ্যে ফ্রিজটা সুন্দর। জি, আপনারা চাইলে এই ফ্রিজটা নিতে পারেন। আচ্ছা, এটার প্রাইস কত আসে ভাই? এটার কালারটা তো আমরা দেখাইছি, কি বলবো, আর মাত্র 7 দিন। আপনারা দ্রুত চলে আসুন সময় প্রয়াস ইলেকট্রনিকে। ফ্রেন্ডস, ওয়ালটন ফ্রিজের বছরের শেষ এক সপ্তাহের অফার নিয়ে আসছি আমি আবারও সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। এবং দেখেন কার কাছে চলে আসছি, আপনাদের পরিচিত মুখ ভাইয়ের কাছে চলে আসছি। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম সময়ের প্রয়াস পক্ষ থেকে। আচ্ছা, সো শুধু এক সপ্তাহের অফার এটা, যেহেতু বছর শেষ হতে আর মাত্র 7 দিন বাকি। তো এই 7 দিনের জন্য কি অফার থাকছে আপনার এখানে? বরাবরের মতো আমরা আসলে 19% 19.5% এডিয়ে এটা সারা বছর দিবেন ভাই, এবারে এই 7 দিনের জন্য কি দিবেন? এই 7 দিন বিজয়ের উপলক্ষে, আসলে বিজয়ের মাসে আমরা যেটা বলে থাকি সময়ের পাশ থেকে যেটা দেয় জলের দামে ফলের রস, তো সেক্ষেত্রে আমরা আসলে 20% ডিসকাউন্ট দেব, এবং 20% ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা থেমে নেই। তো প্রথম 10 জন অর্ডারকারীর জন্য আছে সুখবর, আর আপনারা পেয়ে যাবেন যারা প্রথম অর্ডার করবেন তারা ডেলিভারি ফ্রি পাবেন। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এবং যারা ডেলিভারি আরেকটা অপশন আছে, যারা নেবেন না ডেলিভারি ফ্রি তাদের জন্য 21%, প্রথম 10 জন অর্ডারকারী। ও আচ্ছা আচ্ছা, 21%, রাইট। আচ্ছা, প্রথম 10 জন অর্ডারকারী 21%। তাহলে আজকে সর্বোচ্চ 21% ডিসকাউন্ট, রাইট। কোনো কথা হবে না, 21% ডিসকাউন্টে ওয়ালটন ফ্রিজ নেবেন। এখন না জিতলে আর কোনোদিন জিতবেন না ফ্রিজ কিনে, বিশেষ করে। ওকে ভাই, তাহলে আজকে আমরা ছোট ফ্রিজ দিয়ে শুরু করব, ওয়ালটনের 50-50। জি, 50-50 আসলে আমি বরাবরের মতো ছোট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো ধারাবাহিকতা বজায় রেখে আসলে আমি সবথেকে একটা ছোট ফ্রিজ দিয়ে শুরু করছি, যেটার মডেল হচ্ছে 1/6 GDEL। এটা 132 লিটার ফ্রিজ, সিটিতে কনভার্ট করলে RCFT হয়। 50-50 এর একটা ফ্রিজ, অসাম একটা কালার, আসলে আপনারা দেখতেই পাচ্ছেন। যারা কিনা নতুন করে সংসার সাজিয়েছেন অথবা ব্যাচেলর, তাদের জন্য আসলে এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে। আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইস কত আসে ভাইয়া? এটা হচ্ছে 26,990, 20% ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি 21,600 টাকা, মাত্র 21,600 টাকা। 21,600 টাকা, জি। সো দেখেন 21,600 টাকা হলে আপনারা কত সুন্দর একটা ওয়ালটনের ফ্রিজ নিতে পারবেন। প্রথম 10 জন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন, এবং যারা শোরুমে এসে নেবেন 21% ডিসকাউন্ট। জি, আর ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ আসলে গ্যারান্টি ওয়ারেন্টি সমান। আমি মানে সব ফ্রিজ তো বলা পসিবল না, তো সেক্ষেত্রে বলেছি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, এবং 1 বছর রিপ্লেসমেন্টের গ্যারান্টি, 3 বছর ডোর সার্ভিস। ওকে, তারপর আমরা নেক্সট ফ্রিজ দেখবো। আমরা আসলে ওয়ালটনের যে ফ্রিজটা থেকে আসলে ডিজিটাল ডিসপ্লে শুরু করেছে এবং ইনভার্টার শুরু করেছে, সেই ফ্রিজটা, এটার মডেল হচ্ছে 2S2 GDEL ইনভার্টার। আপনার ওয়ালটনের ফ্রিজগুলো আসলে R600 গ্যাস ইউজ করেছে এবং 100% কপার কন্ডেন্সার, সেক্ষেত্রে আসলে শুধুমাত্র ইনভার্টার বলে দেখলেই নিবেন, এটা আসলে ঠিক কথা নয়। ইনভার্টার ছাড়াও কিন্তু এটা যেহেতু 100% কপার কন্ডেন্সার এবং ডিজিটাল ডিসপ্লে, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল অবশ্যই কম আসবে, বিকজ এটা আপনার এই যে অটোমেটিকলি আসলে কম্প্রেসারটা চলে, যার ক্ষেত্রে আসলে বিদ্যুৎ বিল কম আসবে। এছাড়াও আপনারা এক্সট্রা করে অনেকজনে বলেন ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে কিনা, আসলে ভোল্টেজ স্টেবিলাইজার প্রয়োজন নেই। এখানে এক্সট্রা করে লেখা আছে, এখানে সুন্দর করে লেখা আছে নো নিড টু ইউজ ভোল্টেজ স্টেবিলাইজার, অর্থাৎ ভোল্টেজ স্টেবিলাইজার আপনার ব্যবহার করার প্রয়োজন নেই। রাইট, ওকে ভাই, এটা একটু খুলে দেখান। হ্যাঁ, এটা একটু খুলে দেখাই। 282 লিটার একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, এবং এটাও কিন্তু 50-50 এর একটা ফ্রিজ। 50-50 একটা ফ্রিজ, খুবই সুন্দর। আর ওয়ালটনের বিল কোয়ালিটি গুলো আমার কাছে ভাই ভালো লাগে। এটার প্রাইস কত আসবে? এটার এমআরপি হচ্ছে কি আপনার 43,990, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি আপনার 35,200 টাকা, মাত্র 35,200 টাকা। রাইট, শুধু 35,200 টাকা হলে আপনারা কিন্তু এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। তারপরে যে জাতীয় কালার, একটা আসলে জাতীয় কালারই বলা যায়, আপনার বাসায় জাতীয় কালার, যাই হোক, এটা হচ্ছে কি আপনার 2.5 216 লিটার 316 লিটার একটা ফ্রিজ, 50-50 এর একটা ফ্রিজ। এটা ওয়ালটনের আসলে অধিকাংশ ফ্রিজই 50-50 এর। ভিতরে ফার্স্ট একটু দেখাই। আচ্ছা,
এই দেখেন ফ্রিজের বিল কোয়ালিটি গুলো একটু দেখেন, বিল কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যেখানে আসলে কি দিচ্ছে এত অল্প প্রাইসের ভিতরে। যে এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি, দেখেই নেবেন ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, যারা কিনা আসলে 16 সিএফটি এর মধ্যে নিতেছেন তারা এই ফ্রিজটা আসলে নিতে পারেন। 16 সিএফটি একটা ফ্রিজ, 316 লিটারের একটা ফ্রিজ। আপনারা 316 লিটার লিটারটা বলতে পারলে আমাদের মানে সহজ হয়। কোম্পানির নাম এবং যেহেতু ওয়ালটনের কোম্পানির নাম বললে সেক্ষেত্রে আমরা অনেকজনের, যেহেতু আমরা দুইটারই আসলে ডিলার, আমরা বিশ্বনেরও ডিলার, তো সেক্ষেত্রে আসলে আমাদের অনেক সময় লিটারটা বলে, সেক্ষেত্রে আমাদের আসলে সহজে জি জি লিটারটা সহজে। আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই? এটার প্রাইসটা হচ্ছে 45,490। তো আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 36,400 টাকা রাখছি। 36,400 টাকা, রাইট। তো দেখেন 36,400 টাকা হলে এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। তারপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে একদম মিডিয়াম একটা ফ্যামিলি আছে না, তাদের জন্য এটা বেস্ট। না, মিডিয়াম বলতে আসলে বড় পরিবারের জন্য এটা বড় পরিবার, হিউজ পরিমাণ আসলে ডিপে জায়গা আছে। এটা 50-50 প্লাস, এখানে যত ফ্রিজ আছে 21 সিএফটি 22 সিএফটি এগুলো থেকে এটা 20 সিএফটি, বাট এটার মধ্যে হিউজ পরিমাণ ডিপে জায়গা আছে। এটা আসলে মুখের কথা নয়, ভিতরে আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে কি আপনার 347 লিটারের একটা ফ্রিজ, 50-50 এর একটা ফ্রিজ। আর ডিজাইনটা কিন্তু ইউনিক, আর কালার গুলা আসলে আমি কি বলবো, আমাদের কাছে সবসময় নিত্য নতুন কালার থাকে। এছাড়াও আপনারা যারা অন্যান্য কালার আসলে পছন্দ করা যদি থাকে আমাদের বললে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে, এই দেখেন ফ্রিজটা দেখেন। জি, আসলে তো ভাই ওটা অনেক বড়, একদম হিউজ পরিমাণ। আপনার পুরো আমার হাতটা আসলে ঢুকেই গেল, দেখতে পাচ্ছেন। আবার লাইটও আছে। জি, এটার আরেকটা মাহাত্ম্য হচ্ছে আপনার ওয়ালটনের আসলে অধিকাংশ ফ্রিজ আসলে ডিপে লাইট হয়ে থাকে না, মুষ্টিমেয় 2-3টা ফ্রিজ আছে। আচ্ছা, তো তার মধ্যে 3D7 একটা, এটাতে ডিপও লাইট আছে এবং নরমালও লাইট আছে। আচ্ছা, না এই ফ্রিজটা তো বড় ভাই, ফ্রিজটা তো অনেক বড়, মোটামুটি অনেক বড়। সো এটার প্রাইস কত আসবে ভাই? এটা 48,690, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি আপনার 39,000 টাকা। এটা 39,000 টাকা হলে এত বড় ফ্রিজ নিতে পারবে, রাইট? সো দেখেন 39,000 টাকা হলে কত বড় একটা ফ্রিজ নিতে পারবেন। তারপরে এই যে ভাই, এটা ধরলেই শান্তি ভাই। জি, এটা আসলে ধরলে মানে স্মুথলি একটা ফিল আসে। সেক্ষেত্রে আপনারা এই ফ্রিজটা, যারা আসলে নন পজিটিভ ফ্রিজ, বড় ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে বেটার হবে আমি মনে করি। ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, এটার মডেল হচ্ছে 3S6। এছাড়া আপনারা যারা 386 লিটার বললো আমরা আসলে জি রাইট। ভিতর পাশটা একটু দেখাই, এই দেখেন এটা হচ্ছে গ্লোবাল ফ্রিজের ফিল নেওয়া যাবে আর কি এই ফ্রিজটাতে। হ্যাঁ, সো খুবই ভালো মানের একটা ফ্রিজ, আপনারা চাইলে এই ফ্রিজটা নিতে পারেন যাদের বাজেট আছে। আমি মনে করি আপনারা একটু টাকা বেশি হলে এই ফ্রিজটা নিয়েন, এটা খুবই ভালো মানের। তো এটার প্রাইস কত আসবে ভাই? এটার কোম্পানির রেট হচ্ছে আপনার 60,990, তো আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 48,800 টাকা রাখছি। 48,800 টাকা। এছাড়াও যারা আসলে প্রথম 10 জন অর্ডার করার জন্য, তো আমি প্রথমেই বলে দিয়েছি আপনার ডেলিভারি ফ্রি, তাও যদি না নিতে চান আপনারা 21% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তারপরে কি দেখবো? এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখবো যেটা আসলে সচরাচর আপনিও আমার মনে হয় দেখেন নাই, যেটা হচ্ছে 370 লিটারের একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 3G0 GDEL, ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, যাদের আসলে ডিপ বড় চাই। কিছুক্ষণ আগে আমি আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 3D7, ঠিক এটা থেকে একটু বড় আছে ওই ফ্রিজটা। আসলে এটাও তো তাক কিন্তু 4টা, ডিপের তাক কিন্তু 4টা, এবং নরমালটাও দেখেন অনেকগুলো। সো মোটামুটি অনেক জায়গা এটার ভিতরে, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। জি, এবং দেখেন লাইট দেয়া আছে ভিতরে, যে আসলে বড় ফ্রিজ যারা নিতে চায় তাদের জন্য আর কি। আসলে এটাও 50-50 ধরা যায়। যারা 50-50 ডিপও বড় চাই, নরমাল তাদের জন্য আসলে এই ফ্রিজটা। রাইট, প্রাইস কত ভাই? ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, কিন্তু প্রত্যেকটা ফ্রিজ ইনভার্টার টেকনোলজি। এটা প্রাইস হচ্ছে 51,990, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 41,600 টাকা রাখছি। 41,600 টাকা রাখছি, রাইট? 41,600 টাকায় যে গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে। আপনারা এখানে একটু জুম করে যদি রনি ভাই দেখায় দেন, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে। 370 লিটার একটা ফ্রিজ। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখব, মনস্টার ফ্রিজ 6 ফিট, একদম মনস্টার ফ্রিজ। আমার ভাষায় প্লাস আপনার ভাষায় দেখতেছি ওইটাই বলছেন, মনস্টার ফ্রিজ 6 ফিট। হ্যাঁ, 6 ফিট প্লাস হবে এটা। यस, এটার মডেল হচ্ছে 3F5, 3F5 আবার 380 লিটার ফ্রিজ। এছাড়া ডিজিটাল ডিসপ্লে, একদম ডিজিটাল ডিসপ্লে। আপনারা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজটা যদি নিতে চান আমাদের অর্ডার করলে এটা। এছাড়াও প্রিন্টারও আছে, অর্থাৎ 3D প্রিন্টার গুলো হয়ে থাকে এখানে, এগুলো দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরের পাশটা একটু দেখাই। হ্যাঁ, ভিতরের পাশটা একটু দেখান। জি, এটা কিন্তু মানে আপনারা দেখেন যে আসলে আপনাদের আর কোনোদিন ডিপ কিনা লাগবে না এই ফ্রিজ কিনলে, আর ডিপের চিন্তা নাই। এবং আপনারা নরমালটা দেখেন কত বিশাল একটা নরমাল, 6 ফিটের একটা ফ্রিজ। আপনারা বুঝতে পারছেন এটার ভিতরে কি পরিমাণ জায়গা আছে। তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন? এটার এমআরপি হচ্ছে 53,290 টাকা, আমরা 16% ডিসকাউন্ট দিয়ে আপনার 44,800 টাকা রাখছি। 44,800 টাকা। জি, 44,800। এছাড়া
আরেকটু চমক আছে, যেটা আপনার চ্যানেলের নাম বলে যদি আসে সেক্ষেত্রে আমি আরেক পার্সেন্ট অনার করব ইনশাআল্লাহ, কথা দিলাম। ওকে ওকে ওকে। তারপরে মনে আমরা আরো ফ্রিজ দেখতে পাচ্ছি। এরপর আমি 20 সিএফটির একটা ফ্রিজ দেখাবো, যে ফ্রিজটার মডেল হচ্ছে 3D8 GDEL ইনভার্টার। আচ্ছা আচ্ছা, এটা ইনভার্টার না? ইনভার্টার, রাইট, ইনভার্টার GDX, দুঃখিত। 348 লিটারের 20 সিএফটির একটা ফ্রিজ। যারা কিনা আসলে 21 সিএফটি নেবেন না, 20 সিএফটি নেবেন তাদের জন্য এই ফ্রিজটা। এছাড়া এটার মধ্যেও কিন্তু আপনার টাচ সিস্টেম আছে, 3D8 এর মধ্যে টাচ সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, ভিতর পাশটা একটু দেখাইয়া দেন। এই যে দেখেন ভিতরে পাশটা একটু দেখেন। জি জি। এটার বিল্ড কোয়ালিটি ভাই চেঞ্জ আছে, আপনি দেখছেন বিল্ড কোয়ালিটিটা দেখছেন? জি দেখেন, প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। সো অসাম একটা ফ্রিজ, খুব অসাম একটা ফ্রিজ ভাই। এটার প্রাইস কত আসে? এটার এমআরপি হচ্ছে 49,190, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 39,400। 39,400 টাকায় আসলে 20 সেফটির একটা ফ্রিজ আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার মানে স্বপ্নের একটা ফ্রিজ, স্বপ্নের ফ্রিজ। হ্যাঁ, ওয়ালটন বলতেই আসলে স্বপ্ন, ওয়ালটন বলতেই চমক, ওয়ালটন বলতেই আপনার আসলে স্বপ্ন পূরণ, রাইট। ওকে, তাহলে আমরা এখানে মনে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি। আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা 3X7 GDEL মডেলের, যেটা আসলে সবথেকে রানিং একটা ফ্রিজ, 307 লিটারের একটা ফ্রিজ। আমি ইদানিং আসলে গ্রস নেট বলি না, আমি গ্রসটাই বলি যাতে করে চিন্তার সুবিধা হয়। এছাড়া আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের আমি হোয়াটসঅ্যাপ, ইমো যেটাইতে যোগাযোগ করলে আমি দেখাই দিতে পারবো। সো তখনই আপনারা বিস্তারিত আলোচনা করতে পারবেন। সো এই দেখেন এখানে আরেকটা ভিতর পাশটা একটু দেখাই, আকর্ষণীয় একটা ফ্রিজ। বিল কোয়ালিটি গুলো দেখেন, যারা একটু বড় ফ্রিজ নেবেন, প্রিমিয়াম কিছু নিতে যাচ্ছেন, কিন্তু গ্লাস ডোর, একদম গ্লাস ডোর, টেম্পার গ্লাস দেওয়া আছে, টেম্পার গ্লাস দেওয়া আছে। জি জি। সো এটার প্রাইস কত আসবে ভাই? এটার প্রাইস হচ্ছে 45,490, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 36,400 টাকা রাখছি। 36,400 টাকায় আসলে 400 টাকা। জি, একদম ব্ল্যাক এর মধ্যে একটা আসলেই রংধনুর এর মতো করে আসলে এইগুলা আছে, দেখা যাচ্ছে মানে 36,400 টাকা। জি, দেখেন শুধু 36,400 টাকা হলে কি চমৎকার একটা ফ্রিজ। এরপরে জাতির ক্রাশ, ওই যে বরাবর দুইটা আছে, জাতির ক্রাশ দুইটা। হ্যাঁ, জাতির ক্রাশ আসলে অধিকাংশ ফ্রিজে ওয়ালটন বলতে জাতির ক্রাশ বলা যায়। তো সেক্ষেত্রে আসলে সলিড কালার মধ্যে যারা পছন্দ করেন, মিডিয়াম যাদের ফ্রিজ দরকার, তাদের জন্য এই ফ্রিজটা আমি মনে করি সুইটেবল হবে। তো এটা হচ্ছে গিয়ে 2E0 GDEL 250 লিটারের একটা ফ্রিজ, সলিড কালার, এক কালার যারা পছন্দ করেন, এবং এই ডিজাইনের জন্য কিন্তু এটা ইউনিক। ওকে, জি, ভিতরের পাশটা একটু দেখাই। ওকে, দেখেন জি, ভিতরের পাশটা একটু দেখাই দেন। আর্টিকুলিং সিস্টেম দেয়া আছে দেখেন, এবং ফ্রিজটা দেখেন ভাই। হ্যাঁ, যে আর্টিকুলিং সিস্টেমের ফ্রন্ট সাইড থেকে ঠান্ডাটা বের হবে। এটা আমার পছন্দের একটা ফ্রিজ ভাই, সত্যি কথা একদম। এটা অনেক সুন্দর আমার কাছে। এই আপনার না, মানে আমি কি বলি, মানে 80 জনই এটা পছন্দ করবে, আদার অন্যান্য কোম্পানির অন্যান্য ফ্রিজ আর কি। আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইস কত রাখছেন ভাই? এটা হচ্ছে 40,990, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে আপনার 32,800 টাকা রাখছি। 32,800 টাকা হলে কত চমৎকার একটা ফ্রিজ নিতে পারবেন। তারপরে এই যে দেখেন, এটাও আমার আরেকটা পছন্দের ফ্রিজ, এটা নতুন করে একদম আপডেট একটা ফ্রিজ। আমার মনে হয় আপনার ভিডিও জায়গায় নেই। জি, তাই আমার মনে হয় না, মানে ওনারা সর্বপ্রথম পাই নাই ভাই, এটার ভিডিও সর্বপ্রথম আমিই করছি, রাইট, আর আজকে সেকেন্ড টাইম আমিই করতেছি। আপনিই করতেছেন, রাইট। এটার মডেল হচ্ছে 1F3, 176 লিটারের একটা ফ্রিজ। 176 লিটার। আগে এটার ব্যাপারে আমি কি বলবো, আপনারাই দেখে নেন। আর যারা সিএফটি তে কনভার্ট করলে 10 সিএফটি হয়। 176 লিটার 10 সিএফটি। আচ্ছা আচ্ছা, 50 একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখাই। এই দেখেন, এটার বিল কোয়ালিটিটা অনেক সুন্দর। হ্যাঁ, মানে এটা আমার সেকেন্ড পছন্দের ফ্রিজ আর কি। সো এটা আপনারা চাইলে নিতে পারেন, সেকেন্ড পছন্দের ফ্রিজ। এটার প্রাইস কত আসবে ভাই? এটা হচ্ছে 32,490, তো আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা রাখছি, মাত্র 26,000 টাকা রাখছি। দেখেন 26,000 টাকা হলে কত সুন্দর একটা ফ্রিজ নিতে পারবেন, শুধু 26,000 টাকায় ভাবা যায়। তারপরে এই দেখেন আরেকটা ওয়ালটনের, এখন যা আসবে সব চমক। এই দেখেন কালারটা, দেখেন কালারটা একটু দেখেন, কত জোস একদম। হ্যাঁ, বাইরের ভিতরে দেখি একটু। জি, ভিতর পাশটা একটু দেখাই। এই দেখেন আর্টিকুলিন প্লাস একদম লাইট আছে। হ্যাঁ, যারা লাইটের জন্য ডিপে পছন্দ করেন, এবং আল্টিকুলিন সিস্টেম, আসলে এগুলোর মাহাত্ম্য সম্পর্কে বলে শেষ করতে পারবো না, যেহেতু ওয়ালটনই। সেক্ষেত্রে আপনারা ওয়ালটনের সবগুলোই আপনারাই দেখে নেবেন, আমার মুখের কথা আসলে মানে আমরা বেশি কিছু বললে, আমরা কিছু বললে এটা বেশি কিছু হয়ে যাবে, এজন্য আপনারা দেখে শুনে নেবেন, রাইট। এটার প্রাইস কত আসে ভাই? এটার প্রাইস হচ্ছে 37,790, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 30,300 টাকা। 30,300 টাকায় আপনারা এই চমৎকার একটা ফ্রিজ নিতে পারবেন। সো এটা খুব ভালো একটা ডিল, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আচ্ছা, তারপরে কি দেখবো, এই যে আরেকটা আছে। জি,
হ্যাঁ, সো এই দেখেন আমি এরপরে একটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 2A3GDEL। এটা হচ্ছে 213 লিটারের একটা ফ্রিজ, 213 লিটারের একটা ফ্রিজ। এটাও 12 সিএফটি, এর আগে যেটা দেখেছি এটা 12.5 সিএফটি আর কি। 12 সিএফটির মধ্যে যারা নিতে চান অথবা 213 লিটারের, আপনাদের প্রাইস যতটুকু বাজেট থাকে, আমার মনে হয় মোটামুটি যতটুকু প্রাইস মানে প্রাইসের মধ্যে নেওয়া যায়, আমরা 26,000, 27,000, 28,000 মধ্যে একটা ফ্রিজ দিব, তারা এই দুইটার মধ্যে একটা নিতে পারবে। রাইট, 30 এর মধ্যে একটা ফ্রিজ নিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারে। 50-50, এটাও কিন্তু 50। ওয়ালটনের অধিকাংশ ফ্রিজে কিন্তু 50-50, হ্যাঁ রাইট। সো এটা কিন্তু একটা চমৎকার ফ্রিজ দেখেন একদম। মানে আমি আপনাদেরকে সাজেশন করব, যদি আপনারা যারা ফ্রিজ নেবেন আপনারা এই ফ্রিজ গুলো নিয়েন, ছোট ফ্যামিলির জন্য ভাই এটা খুবই অসাম। একদম। এর প্রাইস কত আসবে? এটার কোম্পানির এমআরপি হচ্ছে 34,990। এছাড়া অনেক জনের প্রশ্ন করে থাকে যে আসলে এটা দাম এত কেন, আমি অন্য জায়গায় আরো কম পাইছি। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আসলে দেখে নেবেন 2A3GDEL সিরিজ আছে, GDX সিরিজের আছে, GDSS আছে, সেক্ষেত্রে একটু দামের ভিন্নতা থাকবে। তো সেক্ষেত্রে আসলে আমার এটা GDEL সিরিজের, এটার এমআরপি হচ্ছে 34,990। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা রাখছি। মাত্র 28,000 টাকায় আসলে 213 লিটার একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে। শুধু 28,000 টাকা হলে আপনারা এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারেন। শুধু 28,000 টাকা, আপনারা বুঝতে পারছেন? শুধু 28,000 টাকা। এবার হচ্ছে আমরা কম টাকায় গ্লোবাল ফ্রিজ নিব। হ্যাঁ, কম টাকায় যারা আসলে নন পোস্টেড ফ্রিজ চাচ্ছেন, সবথেকে ছোট যে ফ্রিজটা ওয়ালটন আসলে বাইর করছে সেই ফ্রিজটা হচ্ছে 2A7GDEL এই ফ্রিজটা। হ্যাঁ, 217 লিটারের একটা ফ্রিজ। রাইট। এই কালারটা আসলে আমরা অনেক আগেও দেখাইছি, এখন এটা দেখাচ্ছি যেহেতু এটা রানিং। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এইটাই আমি বলছিলাম যে আসলে অল্প টাকায় গ্লোবাল ফ্রিজের ফ্রিজ, নন পোস্টের আইস জমবে না যারা চান তাদের জন্য আসলে এই ফ্রিজটা না। রাইট, ওকে। সো এটার প্রাইস কত আসবে ভাই? এটা হচ্ছে আসলে যেহেতু নন পোস্টেড ফ্রিজ, সেক্ষেত্রে আসলে লিটারও যদিও কম দেখাচ্ছে, তো সেক্ষেত্রে আসলে একটু মানে 2-1,000 বাড়তি হয়। তো সেক্ষেত্রে আসলে এটা কোম্পানির প্রাইস হচ্ছে আপনার 39,990। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 32,000, মাত্র 32,000 টাকা। শুধু 32,000 টাকা। এখন শুধু 32,000 টাকা হলে এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এই যে আমরা দেখাই, এটা হলো সবচেয়ে আকর্ষণীয় একটা ফ্রিজ। আসলে আমরা মানে 2-3টে ভিডিওতে আসলে এটা দেখাইছি, আপনাদের পছন্দ হবে আশা করছি। এই কালারটা সবথেকে রানিং একটা কালার। তো এটা আমাকে অনেকজনই কিছুদিন আগে ফোন করে আসলে আমাদের কাছে স্টক মানে ছিল না, তো স্টক এখন লিমিটেড আছে, আপনারা নিতে পারেন। এটার মডেল হচ্ছে 1D4GDEL, 157 লিটারের একটা ফ্রিজ, আপনারা নিতে পারেন। এটা মনে হয় আপনার 50-50 না, এটা হচ্ছে 40-60, একটু ভিন্নতা আছে আসলে। 40-60 কিন্তু সুন্দর, কিন্তু ফ্রিজটা, জি ফ্রিজটা সুন্দর। রাইট, 40-60 এর মধ্যে ফ্রিজটা সুন্দর। জি, আপনারা চাইলে এই ফ্রিজটা নিতে পারেন। আচ্ছা, এটার প্রাইস কত আসে ভাই? এটার কালারটা তো আমরা দেখাইছি, কি বলবো, এটার কোম্পানির প্রাইস হচ্ছে 28,990। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 23,200 টাকা রাখছি, মাত্র 23,200 টাকা। 23,200 টাকা এই শীতের অফারে, এই বিজয়ের 23,200 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। ফ্রিজ সবথেকে আসলে আকর্ষণীয় ফ্রিজ, যেটা আসলে আমি কি বলবো, আপনার বাসায় আমার বাসায় আসলে যেটা আমরা সচরাচর বলে থাকি, সেটা আসলে জাতির ক্রাশ। আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে যে ফ্রিজটা আসলে নেবেন, আপনি শখের বসে অথবা প্রয়োজনের বসে, যেটাই হোক না কেন, এই ফ্রিজটা আসলে নিতে পারেন। যেটা আসলে আমাদের কাছে সচরাচর থাকে না। আমাদের কাছে 5F3 আমি এই জায়গায় দেখাই। তো এখন আমি আসলে সবথেকে বড় যে ফ্রিজ, ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ, সেই ফ্রিজটা আসলে দেখাচ্ছি। এটার মডেল হচ্ছে আপনার 6A9GDNE DD। ওকে, সো এটা একটু আমরা খুলে দেখাই। জি, অবশ্যই আমরা দেখাবো। এখানে একটু জুম করে দেখান, এখানেই আছে। আর আপনার সিঙ্গেল ডোরের মতোই এটা গ্যারান্টি ওয়ারেন্টি সমানই থাকছে। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্রিড এবং 3 বছর ডোর সার্ভিস। 3 বছর ডোর সার্ভিস, রাইট। তো এখন আমরা এটার ভিতরটা একটু দেখাই। জি, ভিতর পাশটা একটু দেখাবো আমরা। যে এটা হচ্ছে নরমাল, আমার ডাইন পাশটা হচ্ছে, অর্থাৎ আমি যেটা প্রথমে দেখাইছি এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে আপনার ডিপ, অর্থাৎ আমার বাম পাশটা হলো ডিপ। এবং ভিতরে কিন্তু আয়রন জার দেয়া আছে, একদম আইনোজার দেওয়া আছে। আপনার যেটা ব্যাকটেরিয়া ধ্বংসকারী কিট হিসেবে আসলে চিহ্নিত করা যায়। এছাড়া ম্যাক্স স্পেস, আপনারা ইকোনোজেন সবগুলো আসলে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কিছু টেম্পার গ্লাস দেওয়া আছে প্রত্যেকটা ফ্রিজের ইয়েতে। আপনার নরমালের মধ্যে দেওয়া আছে এবং ডিপের মধ্যে র্যাকগুলো দেওয়া আছে। যেমন একটা ছোট ফ্রিজ আসলে আপনার ডোরের মধ্যেই দেওয়া আছে। রাইট, ওকে। সো এটার প্রাইস কত আসতেছে? এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1,11,990। তো আমরা আসলে এটা সচরাচর আসলে আমরা 15% 16% এরকমই দিয়েছিলাম আপনার চ্যানেলে। এখন আমি আসলে যেহেতু শীতের অফার, বিজয়ের অফার, তো সেক্ষেত্রে আমি আসলে 18% ডিসকাউন্ট, সর্বোচ্চ 18% দিই। রাইট, 18% ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি 51,800 টাকা। 51,800, দুঃখিত, 91,800 টাকা। রাইট। সো দেখেন, 91,800 টাকা হলে আপনারা শীতের অফারে এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন।
সো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে ফেলুন। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স এবং এটা অবস্থিত হচ্ছে আপনার ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। আপনারা বউবাজারের মুখে আসলে আমাদের পেয়ে যাবেন।